হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো রেসপিরা এলএস কফ সিরাপটি সম্পর্কে। এই রেসপিরা এলএস কফ সিরাপটি বাচ্চাদের বা বড়দের ক্ষেত্রে কোন ধরনের কাশির ক্ষেত্রে দেওয়া হয়, আর এর সঠিক ডোজ কি, কতদিন পর্যন্ত এই কফ সিরাপটি খেলে কী রকম রেজাল্ট পাওয়া যাবে, আর সাইড এফেক্ট কী হতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের এই চ্যানেলের সদস্যপদে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনটি অন করে রাখুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই রেসপিরা এলএস কফ সিরাপটি 100 ml এর হয়ে থাকে এবং 60 ml এর হয়ে থাকে। আমি যে বোতলটি নিয়ে এসেছি সেটা হলো 100 ml এর। 100 ml এর দাম 54 টাকা। তো এই রেসপিরা এলএস কফ সিরাপটি জেনো কোম্পানির একটি প্রোডাক্ট। আর এই রেসপিরা এলএস কফ সিরাপটি আপনারা যে কোনো ওষুধ দোকানে ইজিলি পেয়ে যাবেন। তবে একটি কথা মনে রাখবেন, এই কফ সিরাপটি বড়দের ক্ষেত্রে হোক বা বাচ্চাদের ক্ষেত্রে হোক, ব্যবহার করার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে কিন্তু ব্যবহার করবেন। তো এখন আমরা জানবো এই কফ সিরাপটির মধ্যে কি কি কম্পোজিশন রয়েছে লেবু সালফোটামল সালফেট, অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড অ্যান্ড গুয়াফেনা স্পেকট্রন। তো এক্সপেক্ট্রন মতলব ভিতরের কফ বাইরে বের করতে সাহায্য করে, সেক্ষেত্রে এই কফ সিরাপটি এক্সপেক্ট্রন বলা হয়ে থাকে। তো এই কফ সিরাপটি প্রতি 5 ml এই কম্পোজিশনগুলি রয়েছে লেবু সালফোনাল সালফেট রয়েছে 1 mg এবং অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড রয়েছে 30 mg, গুয়াফেনাসিন রয়েছে 50 mg। তো এই কফ সিরাপটি কোন ধরনের কাশি ক্ষেত্রে বেটার কাজ করে থাকে? এই কফ সিরাপটি বড়দের হোক বা বাচ্চাদের হোক, সব ক্ষেত্রেই এই কফ সিরাপ ভালো কাজ করে। তবে পেশেন্টের বা রোগীর কফ কোন ধরনের কাশির ক্ষেত্রে বেটার। বুকে যদি কফ জমে থাকে, শ্বাস প্রশ্বাস নিতে খুবই কষ্টদায়ক হয়, কাশতে গেলে প্রচণ্ড বুক ব্যথা করে, আর সাই সাই আওয়াজ করে, বাচ্চাদের ক্ষেত্রে একটা আলাদা ধরনের আওয়াজ করে, সাই সাই ধরনের, আর শ্বাস নিতে কষ্ট হয়, কাশার সময় বুকে প্রচণ্ড আওয়াজ করে, এই ধরনের কাশি আমরা বলে থাকি ওয়েট কফ, অর্থাৎ যাদের বুকে প্রচণ্ড ধরনের কফ জমে থাকে। তো এক্ষেত্রে এই কফ সিরাপটি ডক্টর প্রেসক্রাইব করে থাকেন। এই ধরনের কাশি যদি থাকে তাহলে এই কফ সিরাপটি খাওয়ানোর ফলে আপনার বাচ্চার হোক বা বড়দের হোক, কয়েকদিনের মধ্যেই কিন্তু রিলিফ হয়ে যাবে। বায়ুথলিতে কফ জমে থাকার কারণে বায়ুথলির মুখগুলি বন্ধ করে দেয়, আর এই কফ সিরাপটি খাওয়ার ফলে বায়ুথলির মুখগুলি খুলে যায় আর শ্বাস নিতে খুব সহজ হয়ে যায়। তো আর এই কফ সিরাপটি খাওয়ার ফলে বাচ্চাদের হোক বা বড়দের হোক, ভিতরের কফকে একসাথে করে বাইরে বের করতে সাহায্য করে। এই কফ সিরাপটি খাওয়ার কয়েকদিন পরেই এই ধরনের কাশিগুলি ইজিলি রিমুভ হয়ে যায়। আর এর সাথে ডক্টর ভালো অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন, যেমন অ্যামক্সিসিলিন, পটাশিয়াম ক্লারভানেট, বাচ্চাদের ক্ষেত্রে ড্রাই সিরাপ এই কম্পোজিশনের, অথবা এর থেকে ভালো অ্যান্টিবায়োটিক দিয়ে থাকেন, তাহলে এই কফ সিরাপটি আরও বেটার কাজ করে। তো এই কফ সিরাপটি বাচ্চাদের ক্ষেত্রে কি ডোজ হতে পারে এবং বড়দের ক্ষেত্রে কি ডোজ হতে পারে। তো আগে আমরা জানবো বাচ্চাদের ক্ষেত্রে এই কফ সিরাপটি কি ডোজ। যে সমস্ত বাচ্চার বয়স 6 মাস থেকে 1 বছরের মধ্যে, তাদের ক্ষেত্রে এই কফ সিরাপটি 2 ml করে দিনে 2-3 বার, এবং 1 বছর থেকে 3 বছরের মধ্যে তাদের ক্ষেত্রে 3.5 থেকে 3 ml করে দিনে 3 বার, এবং যে সমস্ত বাচ্চার বয়স 3 থেকে 5 বছর, তাদের ক্ষেত্রে 5 ml করে দিনে 3 বার। আর বড়দের ক্ষেত্রে এই কফ সিরাপটি 10 ml করে দিনে 3 বার। এই কফ সিরাপটির সাথে কোনো জল পান করবেন না। আর এর সাথে ভালো অ্যান্টিবায়োটিক যদি ডক্টর প্রেসক্রাইব করে থাকেন, তো এর কফ সিরাপটি থেকে আরও বেটার কাজ পাওয়া যায়। তো এই কফ সিরাপটি খাওয়ার ফলে আপনার বাচ্চার বা বড়দের যদি বুকে সাই সাই আওয়াজ হয়, শ্বাস নিতে কষ্ট হয়, এবং হাঁপানি যাদের রয়েছে, শ্বাসকষ্ট রোগীদের, এই কফ সিরাপটি বেটার কাজ করে থাকে। তো এই ছিল এই কফ সিরাপটির সঠিক মাত্রার ডোজ। তো এই কফ সিরাপটি খাওয়ার পরে বাচ্চাদের এবং বড়দের কি কি কমন সাইড ইফেক্ট দেখা দিতে পারে? নসিয়া, ভমিটিং, হেডেকের সমস্যা, রাত্রে ঘুমের চাহিদা বেড়ে যাওয়া, ইনডাইজেশন,
লস অফ অ্যাপিটাইট এই ধরনের কিছু কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। এর থেকে বেশি সাইড এফেক্টের সম্মুখীন হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। আর এই কফ সিরাপটি খাওয়ানোর পূর্বে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নিয়ে তারপরে খাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল রেসপিরা এলএস কফ সিরাপটি নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও। আই হোপ ভিডিওটি আপনাদের কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই কফ সিরাপটি সম্পর্কে আরও কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।